শুকনো কাশি বা ড্রাই কফ কীভাবে দূর করবেন? খুবই অস্বস্তিকর একটি সমস্যা। দেখা যায় যে সবাই কম বেশি সমস্যায় ভুগেন। কাশতে কাশতে এমন একটা অবস্থা হয় যে দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো করা মুশকিল হয়ে যায়। তো আজকে আমি এই শুকনো কাশি বা ড্রাই কফ কেন হয় এবং কিভাবে এটা থেকে রিলিফ পাবেন সেটা নিয়ে একটু আলোচনা করছি। তো প্রথমে আসি শুকনো কাশি বলতে কি বোঝায়। আমরা যে নর্মালি কাশি দিই সে কাশির সাথে সাধারণত কফ আকারে কিছু মিউকাস বা পিচ্ছিল কিছু পদার্থ বের হয়ে আসে। তো সেটা যদি না থাকে তাহলে সেটাই হচ্ছে ড্রাই কফ। আর যদি স্পুটাম বা এই ধরনের পিচ্ছিল কোনো জিনিস বের হয়ে আসে সেটাকে ওয়েট কফ বা ভেজা কাশি বলা হয়ে থাকে। তো সাধারণত ওয়েট কফগুলো আমাদের বুকের ভিতরে বা রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসতন্ত্র যেটাকে বলা হয় সেখানে যদি কোনো ধরনের ইনফেকশন হয় বা কোনো ধরনের জীবাণুর আক্রমণ ঘটে তখন হচ্ছে সেই ইনফেকশনটা বা সেই জীবাণুটাকে বাইরে বের করার জন্য আমাদের শ্বাসতন্ত্র অটোমেটিক কিছু পিচ্ছিল পদার্থ বা মিউকাস তৈরি করে থাকে এবং এই মিউকাসটাই পরবর্তীতে কফ আকারে বাইরে বের হয়ে আসে। আর শুকনো কাশিতে সাধারণত এই ধরনের কোনো স্পুটাম বা কফ তৈরি হয় না। এটা আমাদের সাধারণত আপার এয়ারওয়ে অর্থাৎ আমাদের নাক থেকে শুরু করে গলা পর্যন্ত যে এয়ার প্যাসেজটা বা যেটার মাধ্যমে বাতাসটা যায় এই অংশটাতে যদি কোনো ধরনের সমস্যা হয় সেখান থেকে এই ড্রাই কফটা সৃষ্টি হয়। অর্থাৎ এখানে কিন্তু কোনো ইনফেকশন তৈরি হয় না, এখানে যেটা হয় একটু অস্বস্তিকর অবস্থা বা ইরিটেশন তৈরি হয়। তো কী কারণে ড্রাই কফগুলো হতে পারে? এক নম্বর কারণ হিসেবে আসে অ্যালার্জেন বা বাইরের ধুলাবালি। ডাস্ট বা বাইরের ধুলাবালি যদি কোনো কারণে আমাদের নাক মুখের ভিতর দিয়ে আমাদের উপর গলার মাঝে যায় সেক্ষেত্রে কিন্তু গলা এটা কিছুটা ইরিটেশন সৃষ্টি করে এবং এটার ফলেই আসলে কাশিটা তৈরি হয় এবং যতক্ষণ পর্যন্ত এটা আমাদের গলা থেকে এই ধুলাবালি বা অ্যালার্জেনটা রিমুভ না হবে ততক্ষণ পর্যন্ত এই কাশিটা হতে থাকে। 2 নম্বর, যাদের অ্যাজমার সমস্যা আছে তাদের সাধারণত এই ড্রাই কফটা হতে পারে, কারণ অ্যাজমার কারণে আমাদের যে শ্বাসতন্ত্র সেটা চিকন হয়ে যায়। তো যার জন্য এই অল্প জায়গা দিয়ে যখন বেশি পরিমাণ বাতাস তার ফোর্সে বের হওয়ার চেষ্টা করে তখন গলা একটু ইরিটেশন বা প্রদাহ সৃষ্টি হয় এবং এতেই তখন পরবর্তীতে ড্রাই কফটা হতে পারে। 3 নম্বর, যারা অতিরিক্ত স্মোকিং করেন তাদের সারা বছরেই দেখা যায় ড্রাই কফটাতে ভোগেন। 4 নম্বর, যাদের অ্যাসিডিটির সমস্যা বেশি সে অ্যাসিডিটির ফলেও কিন্তু অনেক সময় এই গলায় ড্রাই কফটা হতে পারে। আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালী এটা সাধারণত এই গলার মাঝ বরাবর থেকে সৃষ্টি হয় এবং এখানে দুটো পাশাপাশি অবস্থান করে, যার জন্য কোনো কারণে যদি পেটের যে অ্যাসিডিটি সেটা যদি ব্যাকফ্লো হয়ে উপরের দিকে চলে আসে তখন সেটা আসলে আমাদের পাশের যে শ্বাসনালী সেখানেও কিছুটা ইরিটেশন বা প্রদাহ সৃষ্টি করে থাকে এবং এর ফলেও কিন্তু তখন শুকনো কাশি বা ড্রাই কফটা হতে পারে। এছাড়া যাদের স্পেসিফিক কোনো খাবারের অ্যালার্জি আছে সেসব খাবার গ্রহণ করলেও কিন্তু অনেক সময় এই ড্রাই কফটা হতে পারে। তো মোটামুটি এই হচ্ছে ড্রাই কফে আক্রান্ত হওয়ার কারণ। তো এখন এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কী? যেহেতু ড্রাই কফ হলে গলাটা শুকিয়ে যায় সেহেতু আপনাকে চেষ্টা করতে হবে সবসময় গলাটা ভেজা রাখার জন্য। তো এক্ষেত্রে হালকা কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে এটা দিয়ে গার্গলিং করতে পারেন। এতে যেটা হবে যে গলায় কিছুটা ইরিটেশনটা কমে যাবে এবং অনেকটা আরাম বোধ হবে। 2 নম্বর, কিছুক্ষণ পরপর হালকা কুসুম গরম পানি খাবেন, এতেও কিন্তু গলা অনেকটা আরাম বোধ হয়। 3 নম্বর হচ্ছে আদা বা লেবুর চা খাওয়া, এতেও কিন্তু গলার যে ড্রাই কফ সেটা অনেকটা দূর হয়ে যায়। 4 নম্বর, প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানিতে 1 চামচ মধু মিশিয়ে সেটা খেতে পারেন। এটা কিন্তু প্রাকৃতিক উপাদান এবং প্রাকৃতিক একটা ওষুধ হিসেবে খুব ভালো কাজ করে থাকে। তবে এই মধুটা চেষ্টা করবেন 1 বছরের নিচের বাচ্চাদের না দেওয়ার জন্য, কারণ এটা যেহেতু একটু ভারী অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের এটা হজম হয় না, যার জন্য তখন পেটের ভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। 5 নম্বর, যাদের অ্যাজমার সমস্যা আছে তাদের কাশি হলে বা ড্রাই কফ হলে চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে ইনহেলারটা ব্যবহার করার জন্য, কারণ ইনহেলার মাধ্যমে কিন্তু আমাদের গলার বা আমাদের শ্বাসতন্ত্রের যে প্যাসেজটা সেটা একটু বড় হয় বা ডাইলেট হয় এবং এর ফলে বাতাসটা খুব সহজেই পাস হতে পারে, যার জন্য তখন গলার ইরিটেশনটাও আস্তে আস্তে কমে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে ড্রাই কফ হলে চেষ্টা করবেন যে নেবুলাইজেশন করার জন্য। তো নেবুলাইজেশনটা করতে অনেকে ভয় পান বা অনেকে আসলে নিয়মটা জানেন না, তবে এটা খুবই ইজি। আমি আমার চ্যানেলে নেবুলাইজেশন নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আর নেবুলাইজেশনের ফলেও কিন্তু বাচ্চাদের ড্রাই কফটা খুব দ্রুত রিলিফ হয়। আর যাদের বাইরে ধুলাবালি বা বিভিন্ন খাবারে অ্যালার্জি আছে তারা চেষ্টা করবেন এগুলো থেকে একটু দূরে থাকার জন্য। আর ড্রাই কফটা যেহেতু কোনো ইনফেকশন না সেহেতু এখানে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন নেই, পাশাপাশি কাশির সিরাপও দীর্ঘদিন খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই দুটোই এই ড্রাই কফের ক্ষেত্রে কোনো ভূমিকাই পালন করে না। শুধুমাত্র ঘরোয়া যে পদ্ধতিগুলো অর্থাৎ এতক্ষণ যেটা আলোচনা করলাম সেগুলো একটু মেনে চলতে হবে, তাহলে এটা আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।